এ প্রিজনার অ্যান্ড এ বার্ড সেলার, একজন কয়েদি এবং এক পাখি বিক্রেতা। অ্যান ইংলিশ সোলজার ওয়াজ কেপড ইন এ প্রিজন ইন ফ্রান্স ডিউরিং এ ওয়ার। এক যুদ্ধের সময় এক ইংরেজ সৈনিক ফ্রান্সের কারাগারে বন্দী ছিলেন। হি ওয়াজ ভেরি হ্যাপি হোয়েন হি ওয়াজ সেট ফ্রি। যখন তিনি ছাড়া পেলেন তিনি খুব খুশি হলেন। হোয়াইল দ্য সোলজার ওয়াজ রিটার্নিং হোম, যখন সৈনিকটি বাড়ি ফিরছিলেন, হি মেড এ বার্ড সেলার উইথ এ কেজ ফুল অফ বার্ডস। তখন পথে একজন পক্ষী বিক্রেতাকে দেখতে পেলেন, যার কাছে ছিল পাখি ভর্তি খাঁচা। হি বড অল দ্য বার্ডস, ওই সৈনিকটি সমস্ত পাখিগুলো কিনে নিলেন। অ্যান্ড ওপেন দ্য ডোর অফ দ্য কেজ, খাঁচার দরজা খুলে দিলেন। দ্য বার্ডস ফ্লাটার্ড অ্যাওয়ে ওয়ান বাই ওয়ান, পাখিরা ডানা মেলে এক এক করে উড়ে পালিয়ে গেল। বিইং সারপ্রাইজড, অবাক হয়ে দ্য বার্ড সেলার সেড, পাখি বিক্রেতা বলল, হোয়াই ডিড ইউ অ্যালাউ অল দ্য বার্ডস টু ফ্লাই অ্যাওয়ে, কেন আপনি সমস্ত পাখিগুলোকে এভাবে উড়িয়ে দিলেন? আই নো দ্য পেনস অফ ইমপ্রিজনমেন্ট, আমি বন্দিদশার যন্ত্রণা জানি। সেড দ্য সোলজার, সৈনিকটি বললেন। অ্যান্ড ওয়াকড অ্যাওয়ে, চলে গেলেন। এরকম সুন্দর সুন্দর রাইটিং পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ।